তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই স্বাগত আজকের নতুন ভিডিওতে। তো অনেক দিন আগে আপনারা দেখাইছিলাম যে আমার একটা যে বাড়িতে ফার্মটা আছে, এই ফার্মের এই শুকুরটা 10টা বাচ্চা দিয়েছিল আর ওইটা বাচ্চা মেরে লাইছিল। তো এটার যে বাচ্চাগুলো আছে 10টা, এই বাচ্চাগুলা বিক্রি করার সময় হয়েছে। তো যদি কেউ বাচ্চা নিতে আগ্রহী থাকেন, খাসি যদি কারোর লাগে যে মেল শকর কাস্টেশন করে সেটা দিতে হইব, তো এটা আমি নিজে করে দেবো, এটা আপনারা নিয়ে আর করণ লাগতো না। তো খাসি লাগুক, ফিমেল লাগুক, মেল লাগুক, তো যোগাযোগ করতে পারেন আমার এখান থেকে। এগুলো প্রপার ভ্যাকসিনেশান সব কিছু করে নিয়ে আছে, আপনারা নিয়ে আর কোনো কিছু করণ লাগতো না। তো যদি কারোর বাচ্চা লাগে, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কীরকম আর গ্রোথও কীরকম, আর আমার ব্রিডগুলো তো জানেনি ব্রিডগুলো কীরকম। তো যদি কারোর বাচ্চা লাগে তাহলে বাচ্চাগুলো নিতে পারেন। তো আজকে ভিডিওটা এই লেগে বানানো। তো এখন সকালবেলা গড়টর দুইয়া খাওয়ান টাউন দিছি, এগুলা খাওয়ানোর ট্যাঙ্কির মধ্যে দিয়ে ঘুমাই দিয়েছে। শুকনা খাওয়ান দেই আর জল ওই সাইডে দেই, আর বাচ্চাগুলোর এটার মধ্যে দিয়ে দিই। তো যদি কারোর বাচ্চা লাগে অতি সত্ত্বেও যোগাযোগ করুন।